হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে ক্লাস 9-এর যে কবিতাটি ছিল স্যাম্পল কোশ্চেনের, সেটা নিয়ে আমি আমার চ্যানেলে অন্য একটি চ্যানেলে ভিডিও মেক করছি। সেটা অলমোস্ট 10,000 মানুষ সেই ভিডিওটি দেখেছে। তো তোমারও সেটা দেখা উচিত যদি তুমি এই কবিতার সম্পর্কে জানতে চাও সেটা। তো আজকের এই ভিডিওটিতে আমি মূলত এই কবিতাটার এখানে সামারি দেওয়ার চেষ্টা করব। মানে আমি এটা বলতে চাচ্ছি, এখানে আমি অতটা এক্সপ্লেন করব না, যেটা আমি ওই ভিডিওটিতে প্রায় 11 মিনিট এই কবিতা সম্পর্কে কথা বলছি এবং এটা লাইন বাই লাইন এক্সপ্লেন করছি। সেটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, পিন করা থাকবে, তুমি সেখানে গিয়ে দেখে আসো। এবং আজকেও আমি এই কবিতা সম্পর্কে সামান্য কিছু কথা বলবো এবং বেশি ফোকাস করবো এটার সামারি বা থিম। সামারি বা থিম, তুমি এখানে একটি বিষয় সামারি এবং থিম একটি আইটেম থাকবে, সেখান থেকে তুমি যে কোনো একটি চাইলে লিখতে পারবা, থিমও লিখতে পারবা, সামারিও লিখতে পারবা। তো এটা হচ্ছে তোমাদের কি প্রশ্নটা এবং স্যাম্পল কোশ্চেনের 4 নম্বরে কিন্তু এই কবিতাটা এসেছিল, এ ওয়ার্ড অন দ্য ওয়্যার লিওনার্ড কোহেন। একটি ফাঁকে কি তারের উপরে বসা, এবং এটা লেখক ছিল লিওনার্ড কোহেন। এটা কবিতা না বলে গান বলা যায়। আসলে এই যে লেখক যে আছে তিনি কবিতা থেকে গান বেশি লিখেছিল জীবনে। আচ্ছা, যেটা বলি সেটা একটু এখান থেকে বুঝাচ্ছি। দেখো, এখানে তোমাকে ফার্স্ট এই নাম্বারে কোশ্চেন আছে কবিতার উপর ভিত্তি করে। তারপর এখানে রিড দ্য পোয়েম অ্যাগেন, তারপর আইডেন্টিফাই করতে হবে মেটাফর এবং সিমিলি। 3 নাম্বার যে বিষয়টা আছে, রিড দ্য পোয়েম অ্যাগেন অ্যান্ড এক্সপ্রেস ইওর ফিলিংস। এই বিষয়টিতে এই যে রিড দ্য পোয়েম অ্যাগেন অ্যান্ড এক্সপ্রেস ইওর ফিলিংস, এই বিষয়টাতে তুমি চাইলে বাই 3 নাম্বারে চাইলে তুমি একটি এখানে সামারি বা থিমটা লিখে দিতে পারো, যেটা তুমি বাসা থেকে শিখে যাবে। তাহলে তোমার এক্সপ্রেস, তোমার যে ফিলিংসগুলো আছে, ঠিক আছে, সেগুলো এক্সপ্রেস হয়ে যাবে বা প্রকাশ হয়ে যাবে। বুঝতে পারছো? আমি আবারও বলতেছি, তোমাদের যে হয়তোবা তোমাদের এই কবিতাটা পরীক্ষা আসবে না, অন্য কোনো একটি কবিতা আসবে, তো সেক্ষেত্রে সি নাম্বারের যে অপশনটা থাকবে, এরকম যদি থাকে রিড দ্য পোয়েম অ্যাগেন অ্যান্ড এক্সপ্রেস ইওর ফিলিংস, কবিতাটি আবার পড়ো এবং এক্সপ্রেস প্রকাশ করো ইওর ফিলিংস, তোমার অনুভূতি, তখন তুমি বাসা থেকে একটি অ্যাপ্রোপ্রিয়েট বা নির্দিষ্ট সামারি বা থিম শিখে যাবে। এই সি নাম্বারে সেটা বসিয়ে দেবে এবং এটা যদি ভালো করে লিখতে পারো, তোমার টিচার জাস্ট ইমপ্রেসড হয়ে যাবে এবং তোমাকে ভালো একটা নাম্বার দিবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তোমাকে এখানে 3 নম্বরে বা সি নাম্বারে দিবে সামারিটা অথবা থিম, যেটা চাবে। থিম চাইলে থিম, সামারি একই বিষয় আর কি। ঠিক আছে, সবগুলো এখানে মূল ভার্ব বা এখানে সামারিটি আর কি সারাংশটা বুঝো আর কি, থিম এবং সামারি, সেটাই। তো দেখো, আজকে আমি সেটা নিয়ে কথা বলবো, কবিতা নিয়ে সামান্য বলবো। আর বিস্তারিত কবিতা নিয়ে জানতে চাইলে সেই লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, সেখানে গিয়ে সেটা দেখে আসো। অলমোস্ট 10,000 মানুষ সেই ভিডিওটি দেখেছে। তো কবিতাটা নিয়ে আমি একটু সামান্য এবং খুব দ্রুত বলবো, আবারও বলতেছি, বিস্তারিত আমি এখানে বলবো না। এ বার্ড অন দ্য ওয়্যার লিওনার্ড কোহেন, একটি পাখি তারের উপরে বসা, এবং এটা লিখেছে লিওনার্ড কোহেন। লাইক এ বার্ড অন দ্য ওয়্যার, লাইক এ ড্রাঙ্ক ইন এ মিডনাইট খোয়ার, এখানে চোয়ার না, এটা হবে খোয়ার। ঠিক আছে, লাইক এ বার্ড অন দ্য ওয়্যার, তারের উপরে একটা পাখি বসা আছে। লাইক এ ড্রাঙ্ক ইন এ মিডনাইট খোয়ার, এবং একটি মাতাল যে এখানে মধ্যরাতের কি যে গানের দল আছে তাদের থেকে আলাদা, এরকম একটি বিষয় বুঝায়। আসলে এটা এক্সপ্লেন করলে অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে। আমি তোমাদের রিকোয়েস্ট করতেছি তোমরা আমার সেই ভিডিওটা দেখে আসো, সেখানে আমি 11 মিনিট শুধু কবিতা নিয়ে বলছি আর কি। আই হ্যাভ ট্রাইড ইন মাই ওয়ে টু বি ফ্রি, আমার দিক থেকে আমি স্বাধীন হতে চেষ্টা করছি। লাইক এ অর্ম অন এ হুক, কিন্তু আমি আটকেছিলাম যেরকম একটি পাখি অথবা একটি পোকা, অর্ম মানে পোকা, একটি হুকে আটকে থাকে, সেভাবে আমি আটকেছিলাম, স্বাধীন হতে পারি নাই। লাইক এ নাইট ফরম এ সাম ওল্ড ফ্যাশনেড বুক, নাইট মানে এখানে বীরত্ব, কিছু বীরত্ব গাথা সেরকম যেগুলো পূরণ হয়ে গেছে, এরকম ফ্যাশনেড বুক আমি সেরকম আর কি। আই হ্যাভ সেভ অল মাই রিবনস ফর দি, আমি আমার সকল বীরত্ব গাথা, রিবনস মিন্স বীরত্ব গাথা, তোমার জন্য কি রেখে দিয়েছি, সেভ করে রেখে দিয়েছি। দি মানে ইউ। ইফ আই হ্যাভ বিন আনকাইন্ড, যদি আমি আনকাইন্ড হই, অদয়ালু হই। আই হোপ, আমি আশা করি, দ্যাট ইউ ক্যান জাস্ট লেট ইট গো বাই, এবং তুমি এটা আমাকে ক্ষমা করে দেবে। ঠিক আছে, জাস্ট লেট ইট গো বাই মানে ক্ষমা করে দেওয়া বা এড়িয়ে যাওয়া। ইফ আই হ্যাভ বিন আনট্রু, যদি আমি আনট্রু হই, অসত্য হই। আই হোপ, আমি আশা করি, ইউ নো, তুমি জানো, ইট ওয়াজ নেভার টু ইউ, এটা তোমার জন্য কখনো ছিল না। ওহ লাইক এ বেবি স্টিল বর্ন, ও সদ্য জন্মগ্রহণ করা একটি শিশুর মতো। লাইক এ বিস্ট উইথ ইজ হর্ন, একটি বিস্ট জানোয়ার বা একটি পশুর মতো, তার শিংয়ের মতো। ইন হিজ হর্ন, তার শিংয়ের মতো। আই হ্যাভ ট্রন, আমি ছিঁড়ে ফেলছি। এভরিওয়ান, সকলকে, বা ছুঁড়ে ফেলে দিয়েছি। হু রিস্ট আউট ফর মি, যারা আমার কাছে আসতে চেয়েছিল বা পৌঁছতে চেয়েছিল। বাট আই সোয়ার বাই দিস সংস, কিন্তু আমি গানের মাধ্যমে কি করতেছি, শপথ করতেছি। অ্যান্ড বাই অল দ্যাট আই হ্যাভ ডান রং, আমি যত কিছু ভুল করেছি। আই উইল মেক ইট অল আপ টু দি, আমি তোমার জন্য সব কিছু মেক ইট আপ, এখানে সংশোধন বা প্রতিশোধ এগুলো নিব। এটা হচ্ছে কবিতাটার অংশটা। আমি আবারও বলতেছি, বারবার একটি কথাই বলতেছি, যারা এখানে ভালো করে কবিতাটা বুঝতে চাও, আমার লিঙ্কে কমেন্ট বক্সে সেখানে চলে যাও, সেখান থেকে ভিডিওটা দেখে আসো। অলমোস্ট 10,000 মানুষ সেই ভিডিওটা দেখেছে আমার এই কবিতাটার এক্সপ্লেন।
বুঝতে পারছো? এখানে অনেকগুলো কথা আছে, কেন এগুলো হয় সেগুলো সেখানে বুঝতে পারবে। দ্যাটস ইট, আমি আর বারবার এটা বলতেছি না। তারপর এখানে যে আজকে মূল কবিতাটা বা সামারিটা সেটা হচ্ছে কি, এ বার্ড অন দ্য ওয়ারের যে সামারিটা বা থিমটা থাকবে সেটা আমি বলতেছি। দেখো, ইন এ বার্ড অন এ ওয়ার, এই যে কবিতাটা আছে, দ্য পোয়েট এক্সপ্রেসেস হিজ ফিলিংস অফ রিগ্রেট, স্ট্রাগল অ্যান্ড লংিং ফর ফ্রিডম। এই পোয়েট যে কবি আছে এক্সপ্রেসেস প্রকাশ করেছে হিজ ফিলিংস, তার যে অনুভূতি আছে, অফ রিগ্রেট, রিগ্রেট মানে অনুশোচনার যে ফিলিংস আছে, অনুভূতি আছে, সেগুলো প্রকাশ করেছে। স্ট্রাগল, তার যে সংগ্রাম আছে, কিসের সংগ্রাম, মুক্তি হওয়ার সংগ্রাম, ঠিক আছে। আর এখানে রিগ্রেট যে অনুশোচনা, সেটা হচ্ছে তিনি প্রিয় মানুষকে কষ্ট দিয়েছে, তার কাছে যারা আসতে চেয়েছিল তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেটার অনুশোচনা। এবং স্ট্রাগল হচ্ছে তিনি স্বাধীন হতে চায় কিন্তু হতে পারে না, আটকে থাকে একটি পোকার মতো। অ্যান্ড লংিং ফর ফ্রিডম, তিনি লংিং ফর মানে প্রত্যাশী, ঠিক আছে, তিনি প্রত্যাশা করে, সেটা হচ্ছে লংিং ফর ফ্রিডম, তিনি স্বাধীনতার জন্য, ফ্রিডমের জন্য, স্বাধীনতার জন্য কি করে, প্রত্যাশা করে। এটা আর কি এক্সপ্রেস করেছে এই কবিতাটায়। হি কম্পেয়ার্স হিমসেলফ, তিনি নিজেকে কম্পেয়ার করেছে বা তুলনা করেছে, টু এ বার্ড, একটি পাখির সাথে, সিটিং অন এ ওয়ার, যে পাখিটি বসে থাকে তারের উপরে, ঠিক আছে। তিনি নিজেকে একটি পাখির সাথে তুলনা করেছে যে পাখিটি তারের উপরে বসা। এ অর্ম অন এ হুক, একটি পোকা যেরকম আটকে থাকে হুকের সাথে, তিনিও সেরকম আটকে আছে। অ্যান্ড আদার ইমেজ, এবং অনন্য যে চিত্রগুলো বা অনন্যগুলো কল্পনাগুলো, দ্যাট শোস হিজ ফিলিংস অ্যান্ড বিং ট্র্যাপড অ্যান্ড হার্ট, এবং তার অনন্য যে চিত্রগুলো আছে, ইমেজগুলো আছে, দ্যাট শোজ, যেটা দেখায়, হিজ ফিলিংস, তার যে অনুভূতিগুলো আছে, কিসের, অফ বিং ট্র্যাপড মানে আটকে থাকা, আবদ্ধ থাকা, অ্যান্ড হার্ট এবং কষ্ট দেওয়া বা অন্যকে কষ্ট দেওয়া, সেই চিত্রগুলো ফুটিয়ে তুলছে তার অনন্য যে ফিলিংস আছে সেগুলোর মাধ্যমে। বুঝতে পারছো? হি অ্যাডমিটস, তিনি প্রত্যাশা করে, তিনি স্বীকার করে, কি স্বীকার করে, অ্যাডমিটস মানে স্বীকার করা। হি হ্যাজ মেড মিস্টেক, তিনি ভুল করেছে, তিনি মিস্টেক করেছে। হার্ট আদার্স, অন্যদেরকে কষ্ট দিয়েছে। অ্যান্ড অ্যাক্টেড আনকাইন্ডলি, এবং আচরণ করেছে কি, নিষ্ঠুরের মতো। বাট হি হোপস টু, কিন্তু তিনি আশা করে, বি ফরগিভেন, তিনি ক্ষমার যোগ্য বা তাকে ক্ষমা করে দেওয়া হবে, সেই প্রত্যাশায় কি করে এখানে কবি করে। হি অ্যাডমিটস, তিনি স্বীকার করে, হি মেড মিস্টেক, তিনি ভুল করছে। হার্ট আদার্স, অন্যকে কষ্ট দিয়েছে। অ্যান্ড অ্যাক্টেড আনকাইন্ডলি, এখানে নিষ্ঠুরের মতো আচরণ করেছে। বাট হি হোপস টু বি ফরগিভেন, তিনি মানে ক্ষমার যোগ্য বা তাকে ক্ষমা করে দেবে, তিনি সেই আশাটাই করেন। দ্য পোয়েট ফরমিসেস, এখানে তিনি প্রতিজ্ঞা করে, দ্যাট হি উইল ট্রাই মেক থিংস রাইট, এবং তিনি বিষয়গুলো যে আছে সবগুলো কি করবে, মেক থিংস রাইট, এগুলো সঠিক করে তুলবে বা এগুলো সারিয়ে তুলবে বা এগুলো ঠিক করে ফেলবে, যে ভুলগুলো করছে, যে অনুশোচনাগুলো করছে সেগুলো। ওভারঅল, সর্বোপরি, দ্য পোয়েম রিফ্লেক্টস, প্রতিফলিত হয়েছে হিউম্যান উইকনেস, এই কবিতায় দ্য পোয়েমে রিফ্লেক্ট হয়েছে, প্রতিফলন হয়েছে, কি প্রতিফলন হয়েছে, হিউম্যান উইকনেস, মানুষের যে দুর্বলতা আছে, মানুষ স্বাধীন হতে চায় কিন্তু বিভিন্ন পরিবেশের কারণে, পারিবারিক কারণে স্বাধীন হতে পারে না। দ্য ডিজায়ার টু বি ফ্রি, এই যে মানুষের স্বাধীন হওয়ার যে একটি ইচ্ছা আছে, ডিজায়ার মানে ইচ্ছা, টু বি ফ্রি, স্বাধীনতা হওয়ার বা স্বাধীন হওয়ার। অ্যান্ড দ্য হোপ টু হেল, হেল মানে কি, সারিয়ে তোলা, আরোগ্য লাভ করা, সারিয়ে তুলবে, কি সারিয়ে তুলবে, রিলেশনশিপ, এই যে সম্পর্কগুলো আছে যেগুলো ছিঁড়ে যাচ্ছে, যেগুলো ভেঙে যাচ্ছে, সেগুলো তিনি সারিয়ে তুলবে থ্রো অনেস্টি অ্যান্ড ফরগিভনেস, তিনি কি, এই যে সততা এবং ক্ষমাশীলতার মাধ্যমে এই বিষয়গুলো, রিলেশনশিপের যে সম্পর্ক সমস্যা এবং মানুষের যে উইকনেস আছে এবং তিনি যে স্বাধীন হতে চায়, সেই বিষয়গুলো তিনি কি সারিয়ে তুলতে চেয়েছিল এই কবিতার মাধ্যমে বা এই গানের মাধ্যমেও বলতে পারো, ঠিক আছে, এটাকে গানও বলা যায়। আশা করি বুঝতে পারছো। আরও যদি ভালো করে কবিতাটা বুঝতে চাও, লিঙ্কে চলে যাও, লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসো। থ্যাংক ইউ অল।